হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকের তারিখ হচ্ছে আপনার 10 তারিখ 6 মাস 2026 ইংরেজি। তো আজকের ডিমের রেট হচ্ছে আলহামদুলিল্লাহ, আজকের ডিমের রেট বাড়েও নাই কমেও নাই, আজকের ডিমের রেট স্বাভাবিকই আছে। তো আসলে জেলা ভেদে আসলে কম বেশি হতে পারে, তো আপনারা একটু দেখে শুনে ডিম বিক্রি করবেন, কারণ ডিমের রেট আসলে অনেক সিন্ডিকেট। কারণ মানুষে অনেকে 10 টাকা বাড়লে বলে যে বাড়ে নাই, সেটার জন্য 20 টাকা বাড়লে বলে 10 টাকা বাড়ছে, সেরকম। তো আমরা সিন্ডিকেটের কারণে আসলে আমাদের ডিমের ব্যবসাটা আসলে নষ্ট হয়ে যাচ্ছে। অনেকে দেখতেছে আসলে খামার ছেড়ে মুরগিগুলো বিক্রি করে ফেলতেছে। তো যাই হোক, সবাই আপনারা একটু দেখে শুনে ডিম বিক্রি করবেন, একটু ধৈর্য ধরুন, ইনশাল্লাহ সামনে ডিমের রেট আরো বাড়বে। তো আজকে সাবেকে আছে ডিমের রেট। তো যাই হোক, সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।